আর একটা মন্দিরে যাচ্ছি, যেটা সকালবেলা আসা হয়নি, এখন এগুলোর কাজ চলছে। এইটা দুর্গাপুর, এটা দশভূজা। কাল ভৈরব কোথায়? কাল ভৈরব মন্দির বললো পিছনে নাকি? এইটাই মনে হয়। না, ভৈরব কেন হবে? মায়ের ওইটা মনে হয় সকাল মন্দির হতে পারে। বাবা 108 টাকা এখন দিয়ে পূজা করেছে মনে হচ্ছে। হতে পারে। পুরো একবারে দেখুন কি সিস্টেম করে করেছে না। হ্যাঁ, মনে হচ্ছে 108টা। হ্যাঁ, খুব সুন্দরভাবে এটা সাজিয়ে। কাল এটা কি বললো? দশভূজা। মায়ের কি বলে ত্রিপুরা সুন্দরী হবে। ত্রিপুরা সুন্দর হবে। আচ্ছা, নেট দিয়ে ঘেরা আছে। পায়রাটা ভর্তি একেবারে। হ্যাঁ, সব সব আমরা এদিক দিয়ে প্রথমে সকালে এসেছিলাম। পুরো সেই ছোট মানে কি বলো, গ্রাম্য যে পরিবেশ আগে ছোটবেলায় সব দেখা যেত, সেইটা এখানে পাচ্ছে। এখানে খুব ধীরে ধীরে নামতে হবে। আমরা এখানে শুটিং করে চলে গেছি। হ্যাঁ, বাইক নিয়ে বুঝতে পারিনি, মানে ওদিকে চলে গেছে। ওদিকেও একটা আছে। আমরা এইটাতে এসেছিলাম সকালবেলা। ভরা পুকুরটা দেখবে। এটা হেভি জায়গা, তোমরা ভাবতে পারছো না। হ্যাঁ, নেই তো আমাদের এলাকায়, নেই, সব বুঝিয়ে ফ্ল্যাট বাড়ি করে ফেলছে। উফ, সারাদিনে 50 বার। দেখো কত সুন্দর। এইসব সাইড থেকেই তো অনেক কিছু পাওয়া যায়, মাটি খুঁড়ে খুঁড়ে। এই পাহাড়ি অঞ্চলে বেশি খনিজ পদার্থ বেশি পাওয়া যায়, সবই পাওয়া যায়। উঠে গেছে অলরেডি। শুধু গেলেই হলো, ট্রেন ধরলেই হলো। হ্যাঁ, অলরেডি উঠে গেছে। আমরা এই পরের পুকুরটাতে গেছিলাম দেখতে, এই সামনেই 1 মিনিটের রাস্তা। ছোট ছোট মাছগুলো ধরিস। সে ওরা ওই দিক দিয়ে গেছে না। হ্যাঁ, দেখেছি, জানি। সেই যে বাইকে লাইট জ্বালিয়ে আসছে। চ ও চলো, দূর থেকে দেখ পাত। ওখান থেকে না, ওইভাবে না। এই লাইনটা বন্ধ। বন্ধ। ওই দিক থেকে ভাই
এই লাইনে আরে ট্রেনে নয় না ফটো ধরছে। এটা আছে না লাইন বন্ধ ওই লেগে গেছে ওইদিকে কোথায় যাবে ট্রেন? তিনটায় ঢুকবে কি? এই রাস্তায় তো ট্রেন নেই চলে চলে যাচ্ছে। এই অবধি তো লাইন শেষ ওই তো স্টপ। কোথায় যাবে ট্রেন ছবি তুলতাম, জামাইটা কোথায় গেল? এটা একটা আছে ওটা একটা আছে হ্যাঁ, ওই তো সেদিকে সেদিকে জামাই নাতি এই ট্রেন কোথা দিয়ে আসছে ভালো করে খেয়াল রাখো। এসে গেছে, ট্রেনটা যাচ্ছে। এটা শর্ট ট্রেন। দিয়ে দিই কাকে কি দেবে হ্যাঁ, বসুন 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 বসুন। বসুন আপনি বসুন না চা দেয়া হবে। আরে বসো না আরে ঠিক আছে, বসো, ও বসো। শ্রাবণী ও শ্রাবণী বসো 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 বসি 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 বসো বসো আপনি বসুন এত সুন্দর পরিবেশ আপনি বসুন আপনি বসুন বেশি হয়ে গেল মনে হচ্ছে আর এটা দেবো, দাঁড়া ফ্লাশ জ্বালাচ্ছি, দাঁড়া। এখন যদি ট্রেন আসে এই লাইন বন্ধ তো এই অবধি শেষ এটা বন্ধ। এই লাইনটা এই অবধি শেষ সর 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 থার্ড লাইন আমার হবে তোদের কাউ না হবে আর এই লাইন ট্রেন এই যাতে দেবো ফ্লাশ দেবো। হয়ে গেছে অনেক হ্যাঁ অনুপকে একটা মেয়ে আমি দেখে দেবো অনুর আগে ওকে আর পাঁচুর আগে একে। হাফ ডজন মেয়ের দরকার। না অনুপের দায়িত্ব আমি নিলাম যাও তুমি ঘটকালি করলে কার পার্টনার মেয়ে? আমি নিশ্চিন্ত করবো এই লিখে রাখ তোমার দায়িত্ব আমি নিলাম এই ইয়ার্কি আসছি না আমার কাছে দেখে কিন্তু মেয়ে আছে বলেই বললাম সবাই মিলে যাবে দেখতে চলো দিন যাই প্রোগ্রাম করে। ছেলে একসঙ্গে যাবি? যার পছন্দ যার পছন্দ তাই করো যার পছন্দ মেয়ের যাকে পছন্দ থেকে আমি হচ্ছে ট্রেন করতে গিয়ে এলো। এই চলো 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 চলো। ওই দেখ টুনির মা এসছে।